I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে আমাদের বেবি বাইক ডেলিভারি হচ্ছে, যেটা ভিডিওর প্রথমেই একটা বাইক দেখলেন সেটা। তো আজকের বাইকটা নিচ্ছে হচ্ছে ভাইয়ের সাথে একটু পরিচিত হই। ভাইয়ের নামটা? আমার নাম হাসান। বাইকটা নিচ্ছে হচ্ছে হাসান ভাই, এবং হাসান ভাইয়ের সাথে এই ভাই, আপনার কি হয় হাসান ভাই? আমার ছোট ভাই। ছোট ভাই। তো হাসান ভাই হচ্ছে তার বেবির জন্য বাইক নিচ্ছেন। তো বেবির জন্য বাইক নিচ্ছেন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আর বাচ্চা মানে কান্না করতেছে, তো ইয়ের জন্য, বাইকের জন্য, এই কারণে নিতে আসলাম আর কি। বিষয় হচ্ছে দীর্ঘদিন ধরে স্কুল সবকিছু বন্ধ, বাসাতে থাকে, তো বোর হতে হতে হয়তো দেখা যায় যে বাইকটা নিলে একটু আনন্দের একটা উৎস হতে পারে। তো আমাদের তো দুইটা ব্রাঞ্চ আপনি বললেন, আমাদের মগবাজার মোড়ের দোকানেও গেলেন, মগবাজার ওয়ার্ল্ডসও আসলেন। তো সবকিছু মিলে যদি প্রিন্স ওয়ার্ল্ড সম্পর্কে কিছু বলতেন। না, প্রিন্স ওয়ার্ল্ড অনেক ভালো। এখানে আপনার ঠগার কোনো কিছু নাই। ওনারা এক কথা মানুষ, এক কথা বলে দেয়, আর মানে দ্বিতীয়বার আর কোনো কথা বলেন। আচ্ছা, আর হচ্ছে ভাইয়ের সাথে হচ্ছে তার ছোট ভাই আছে। তো ভাই, প্রিন্স ওয়ার্ল্ড এসে কেমন লাগলো? অনেক ভালো লাগছে। আর মানে একদম পারফেক্ট একটা বাইক পাইছি, ঠিক আছে, মনের মতো একটা বাইক পাইছি। আমরা অনেক জায়গায় ঘুরছি, কিন্তু এখানে এসে মানে একদম পারফেক্ট একটা বাইক। আর আপনাদের ভিডিওটা তো অনেকেই দেখবে, আমাদের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আপনারা তো বেবি বাইক নিচ্ছেন, আশেপাশে তো আরো অনেক বাইক ছিল, বড় বাইক ছিল, স্পোর্টস, ক্রুজার, এক্সেল। তো এইগুলো বাইক, এই সমস্ত বাইক কেমন লাগলো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন? না, এখানে সব বাইকই মোটামুটি অনেক ভালো লাগছে, ঠিক আছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা আসেন, এসে দেখেন, যদি ভালো লাগে তাহলে নেন এখান থেকে অবশ্যই। আর দামাদামি নিয়ে কোনো টেনশন নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাসান ভাইয়ের বেবির জন্য বাইক। তো হাসান ভাই অলরেডি নিজেই বসে গেছে। তো হাসান ভাই, বেবির জন্য তো অরিয়ন এক্সেল এই বাইকটা নিচ্ছেন। তো সব কিছু মিলিয়ে বাইকটার সম্পর্কে যদি কিছু বলতেন। আপনার বাচ্চার বয়স কীরকম? 5 বছর। 5 বছর। হাইট টেক দিয়ে শুরু করে সব কিছু তো এভরিথিং ম্যাচ করবে এটার সাথে। হ্যাঁ, ঠিক আছে। সাইকেল চালাতে পারে? হ্যাঁ, সাইকেল চালাতে পারে। সাইকেল চালাতে পারলে বাইক চালাতে পারলে কোনো সমস্যা নেই। তো সব কিছু মিলিয়ে বাইক ভালো লাগছে তো? হ্যাঁ, বাইক ভালো। আপনার বেবিটাকে নিয়ে আসতে বেশি ভালো হতো, আমাদের সাথে কথা বলতো। আসতে ভালোই তো, কিন্তু দূর থেকে আসছি তো, গাজীপুর, এই কারণে নিয়ে আসি নাই। আচ্ছা, ভাইরা হচ্ছে অনেক দূর থেকে আসছেন, ভাইরা গাজীপুর থেকে আসছেন। গাজীপুর। ও মাই গড। এই বেবির ভালো লাগার জন্য, ভালোবাসার থেকে দায়িত্ব দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ। তো হাসান ভাই, এখন তো আমরা ব্লগটা এন্ড করবো, কারণ আপনার অনেক দূর থেকে আসছেন, আপনাদের হেঁটে যেতে হবে। তো শেষ যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন। দর্শকদের উদ্দেশ্যে আমি এই বলতে চাই যে আপনারা আসেন, প্রিন্স ওয়ার্ল্ডে সব ধরনের বাইকই আছে। এখান থেকে বাইক দিলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। তো বাইরে অনেক ভালো। তো আপনারা এসে দেখেন বাইরে কীরকম, আপনারা বাইক নেন, চালান, এই আর কি। আপনাদের বেবিদের জন্য নেবেন, আপনারা নিজেদের রাইড করার জন্য নেবেন। তো ভাই, আপনি তাহলে শেষ করে দেন ভিডিওটা।
আপনারা আসেন, অনেক রকমের বাইকই আছে, আমরা ঘুরে ঘুরে দেখলাম দুইটা শোরুমই ঘুরছি, ঘুরার পর অনেক বাইকই দেখলাম, মোটামুটি সব বাইকই ভালো লাগছে। তো এই বাইকটা সবচেয়ে বেশি ভালো লাগছে, যার কারণে ভাতিজার জন্য এই বাইকটা নেওয়া। ঠিক আছে, আপনারা আসেন, আইসা দেখেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে হাসান ভাই, তাহলে বাচ্চাকে অবশ্যই সেফটি রাইড করাবেন। তো দর্শক, এই ছিল হচ্ছে আমাদের বাচ্চাদের মিনি বাইকটা ডেলিভারির ভিডিও। তো পাশে দেখতে পাচ্ছেন এটার আরেকটা ভার্সন আছে, এটা হচ্ছে র্যাপসল, এবং আমাদের এখানে হিউজ পরিমাণ বাইক আছে, আপনারা আপনাদের রুচিসম্মত যে কোনো বাইক এখান থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।